দেখতে দেখতে গান পাগল গ্রুপের বয়স এখন 12। এই লম্বা সময় হারিয়ে যাওয়া গান খোঁজাটা একটা রোজকার খেলার মতো অভ্যেস হয়ে উঠেছে। সেই সব গানের গল্প খুঁজতে গিয়ে শুরু হয়েছে এক নতুন খেলা, হারিয়ে যাওয়া তথ্য খোঁজার নেশায় ধরেছে। সেই সব অমূল্য কাজ, সেই কাজের সময়কাল, অনুপ্রেরণার সূত্র, সে সম্বন্ধে বিভিন্ন বিশিষ্ট মানুষের বক্তব্য ইত্যাদি। তখনই মনে এক ভাবনা এলো যে এই এত কাজ শুধুমাত্র আমাদের একার জন্য নয়, মানুষকে মনে করাতে হবে, আগামীদের জানাতে হবে। না, কোনো কম্পিটিশনের জন্য বা প্রোগ্রামের জন্য নয়, আত্মতুষ্টির জন্য। আমাদের আগামী প্রতিটি কাজের এটাই মূল মন্ত্র হয়ে উঠেছে। তৈরি হলো রেশ। গত সেপ্টেম্বর মাসে আমরা সেই অনুষ্ঠান করেছিলাম। সেই রেশ ধরেই শুরু হলো গানে, গল্পে, কথায়, সুরে গান পাগলের নতুন পথ চলা। রবীন্দ্রনাথের ঋতু সঙ্গীত নিয়ে আমাদের আজকের নিবেদনে প্রায় প্রতিটি গানের সেই গায়কী বা সুর আমরা ধরার চেষ্টা করেছি, যা সৃষ্টিকর্তার জীবনকালে প্রথম দেওয়া সুর বা প্রথম রেকর্ড, অথবা যে গান তখন ছিল শুধুমাত্র রবিবাবুর গান। 1927 থেকে 1940 এই সময়টাকে মনে মনে ধরার চেষ্টা করেছি। তৎকালীন সেই সব বিশিষ্ট শিল্পী যাদেরকে আমরা মাথায় রেখে গানগুলো গাওয়ার চেষ্টা করা হয়েছে। সন্তোষ সেনগুপ্ত, সতী দেবী, অনুভা মৈত্র, জগন্ময় মিত্র, সুধা মুখার্জি, কে.এল. সাইগল, দেবব্রত বিশ্বাস, সুবিনয় রায়। এখানে ঋতু সঙ্গীত ব্যাপারটা একটু আগেই বললাম। এই ঋতু সঙ্গীত জিনিসটা একটুখানি আমার মনে হয় বলে দেওয়া উচিত, কেননা আমরা সকলেই শুনেছি বর্ষামঙ্গল বা বসন্ত, এই জাতীয় উৎসব রবীন্দ্রনাথ বারবার বিভিন্ন জায়গায় করেছেন তার জীবদ্দশাতে। তো এই বর্ষামঙ্গল বা কিছু, এই ব্যাপারটা অনেকটাই মঙ্গল কাব্যের মতন ধরে নেওয়া যায়। কিন্তু মঙ্গল কাব্যে যেটা ছিল সেটা হচ্ছে প্রথম শুরু হতো গণেশ বন্দনা, সরস্বতী বন্দনা, ব্রহ্ম বন্দনা, এই সমস্ত দিয়ে মঙ্গল কাব্য শুরু হতো। কিন্তু ঋতু সঙ্গীত প্রকৃতির বন্দনা দিয়েই শুরু, প্রকৃতির বন্দনা দিয়েই শেষ। এবং তার মধ্যে যেটা থাকতো সেটা হচ্ছে রাগ রাগিনীর রূপ দিতেন রবীন্দ্রনাথ, এবং বিভিন্ন ঋতুরও তিনি রূপ দিতেন, তাদেরকে ফুটিয়ে তুলতেন বিভিন্ন রাগিনীর মাধ্যমে। রবীন্দ্রনাথ শান্তিনিকেতনের শিক্ষার আদর্শে বলেছেন, একদিন শান্তিনিকেতনে আমি যে শিক্ষাদানে ব্রত হয়েছিলাম তার সৃষ্টিক্ষেত্র ছিল বিধাতার কার্যক্ষেত্র। আহ্বান করেছিলাম এখানকার জল, স্থল, আকাশের সহযোগিতা, জ্ঞান সাধনাকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলাম আনন্দের বেদিতে। ঋতুদের আগমনী গানে ছাত্রদের মনকে বিশ্ব প্রকৃতির উৎসব প্রাঙ্গণে উদ্বোধিত করেছিল। এই যে ঋতুদের আগমনী গান মানেটা কি? আমরা সাধারণত শরৎ বা বসন্ত এগুলো নিয়ে খুব মাতামাতি করি, কিন্তু আমাদের 6টি ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। রবীন্দ্রনাথের অ্যাকচুয়ালি উদ্দেশ্য ছিল ট্রানজিশন গুলো বোঝানো, একটা ঋতু থেকে আরেকটা ঋতুতে যে যাচ্ছে তার ট্রানজিশন গুলো বোঝানো। এবং সেইখানে তিনি রাগিনীর কম্বিনেশনে বা মিশ্র রাগ দিয়ে একটা ঋতু থেকে আরেকটা ঋতুতে পরিবৃত্তি, যেটাকে বলা হয় বাংলায় ট্রানজিশন, গুলোকে তিনি দেখানোর চেষ্টা করেছেন। রবীন্দ্রনাথের ঋতু সঙ্গীত প্রধানত 3টি ধারা। শান্তিনিকেতনে শিক্ষাদানে ব্রতী হওয়ার পূর্বে, শান্তিনিকেতন আরম্ভের ও পরের দিকের গান। প্রথম দিকের গানে প্রকৃতি বিশেষ স্থান পায়নি বললেই চলে।
তারপর ধীরে ধীরে প্রকৃতি জায়গা করে নিয়েছে ঋতুগানে। শেষের দিকের গানগুলিতে শান্তিনিকেতনের জল, স্থল, আকাশ, বাতাসের সহযোগিতা অনুভব করা যায়। কবিগুরুর আহ্বানে পরবর্তী সময়ে সেই সব গানে বিশ্ব প্রকৃতি নিজেই যেন বাংময় হয়ে উঠেছে। শান্তিনিকেতনে আশ্রমবাসীদের নিয়ে নির্মল আমোদের উদ্দেশ্যেই বর্ষামঙ্গল বা বিভিন্ন ঋতু নাটক নিয়ে গানের আসর বসাতেন রবীন্দ্রনাথ। 1921 সনে ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ, অর্থাৎ কিনা 1327 বঙ্গাব্দের ফাল্গুন মাসে পূর্ণিমার রাত্রিতে ফাল্গুনী গান নিয়ে রবীন্দ্রনাথ একটি উৎসব করেন। এর ঠিক পরে পরে বর্ষাকালে শ্রাবণ পূর্ণিমাতে বর্ষার গান নিয়ে আরেকটি জলসা হয়। সেই জলসাকেই বর্ষামঙ্গল নাম দিয়ে কলকাতায় জোড়াসাঁকোর বাড়িতে অনুষ্ঠিত হতে দেখা যায়। 1922 সালে নতুন গানে সাজিয়ে আবার বর্ষামঙ্গল অনুষ্ঠিত হয়, প্রথমে শান্তিনিকেতনে ও পরে কলকাতায়। 1923 সনে বসন্ত ঋতুর এক ঝাঁক নতুন গান নিয়ে কবিগুরু বসন্ত নামে আরেকটি সঙ্গীত নাটকের আসর পরিবেশন করলেন কলকাতায়। সেই নাটকের বৈশিষ্ট্য হল রাজা যেন নিরস রাজকর্তব্যের অবসরে নিভৃতে রাজকবিকে ডেকে তার দলবলের দ্বারা পরিবেশিত বসন্তের গান শুনতে বসেছেন, অনেকটা মঙ্গল কাব্য পালা গানের মতো। কখনো একজন, কখনো বা অনেকে মিলে সেই সব গানের সঙ্গে অভিনয় করত। দু একটি গানে নাচও থাকতো, তবে সে নাচ কোনো নির্দিষ্ট নৃত্যধারার অন্তর্ভুক্ত নয়। গুরুদেব স্বয়ং গানের দলের সঙ্গে নাচের রঙ্গমঞ্চ মাতিয়ে তুলেছেন। 1924 সনে অভিনীত হয় অরূপ রতন, আর তাতে মূকাভিনয় ও দেহভঙ্গিময় নাচের আমেজে গানগুলিকে রূপদান করা হয়। এই সময় থেকেই কাথিয়াবাড় ও গুজরাটের লোকনৃত্যের আদর্শে আশ্রমের মেয়েদের মধ্যে একটু একটু করে নাচের চর্চা শুরু হয়। গুজরাটের গারবা, বাংলার বাউল, মণিপুরী, ভারতনাট্যম, কথাকলি, কত্থক সমস্ত নৃত্যধারার অসাধারণ মেলবন্ধনে পরবর্তীতে রবীন্দ্রনাথ বহু এমন নৃত্যনাট্য সৃষ্টি করে গেছেন। অরূপ রতনের পরপরই ঋতুর গান নিয়ে কবিগুরু রচনা করলেন সুন্দর ও শেষ বর্ষণ। এই রচনাকাল প্রসঙ্গে আরেকটি উল্লেখযোগ্য তথ্য, প্রথম বিশ্বযুদ্ধের পর 1920 থেকে 1925 এই 5 বছরে পৃথিবীব্যাপী ভয়াবহ ইনফ্লুয়েঞ্জা মহামারীর প্রকোপে মানুষ তখন জর্জরিত। সেই সময়কালের মধ্যেই রবীন্দ্রনাথ এগুলি রচনা করেন এবং শান্তিনিকেতনে, কলকাতায় মঞ্চাভিনয় করেন। এ একরকম সমাপতনই বটে। আজও সময়টা অনেকটা একই রকম। 2020 কোভিডের আতঙ্ক এখনো কাটেনি। আত্মীয়, বন্ধু, চেনা মুখ হারানোর কষ্টগুলো মন থেকে মুছে যায়নি এখন। রচনার 100 বর্ষ পূর্তির প্রাক্কালে আমাদের আজকের উপস্থাপনা রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ বর্ষণ। এ পালায় বর্ষার গানের সংখ্যাই বেশি, শেষে শরতের গানে সমান। এখানেও রাজা রাজকর্তব্যের অবসরে মধুকপত্তনের রাজার কাছ থেকে তার গানের দলকে আনিয়ে রাজকবিকে ডেকে শরতের গান শুনতে বসেছেন। আজকের ভূমিকাটা এই পর্যন্তই থাক। আজ আবার রাজসভায় ডাক পড়েছে, আর এদিকে কবি শেখরের দেখা নেই। দেখি গে নীলঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীলঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত গায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত গায় চঞ্চল অন্তর। সমৃত তার দিল্লির মন্দির, সমৃত তার দিল্লির মন্দির, হে গম্ভীর হে গম্ভীর। নীলঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর। বর্ষালোকিত হলো করিল মেঘমন্দ্রিত ছন্দে, মেঘমন্দ্রিত ছন্দে। কদম্ব বন গভীর গগন আনন্দ ভালো গন্ধে, নন্দিত তব উৎসব মন্দির, নন্দিত তব উৎসব মন্দির, হে গম্ভীর হে গম্ভীর। নীলঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর। সহজ শয়নে তপ্ত ধরণী করে
হয়েছিল পিপাসার্তা, পাঠালে তাহারে ইন্দ্রলোকে অমৃত বাড়ির বার্তা। মাটির কঠিন বাধা হলো ক্ষীণ, দিকে দিকে হলো দীর্ণ, দিকে দিকে হলো দীর্ণ। নবয়ঙ্কুর জয় পতাকায় ভারতর সমাকীর্ণ, ছিন্ন হয়েছে বন্ধন মন্দির, ছিন্ন হয়েছে বন্ধন মন্দির। হে গম্ভীর, হে গম্ভীর, নীলবঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃদ্ধ অম্বর। হে গম্ভীর, হে গম্ভীর। ওরে থামো থামো, একটু থামো তো তোমরা, আগে ব্যাপারটা বুঝে নি। নটরাজ, তোমাদের পালা গানের পুঁথি একখানা হাতে দাও দেখি। এই নিন মহারাজ। তোমাদের দেশের অক্ষর ভালো বুঝতে পারিনি, কি লিখছে? শেষ বর্ষণ? হ্যাঁ মহারাজ। আচ্ছা বেশ ভালো, কিন্তু পালাটা যা লেখা সে লোকটা কোথায়? কাটা ধানের সঙ্গে সঙ্গে ক্ষেতটাকে দিকেও ঘরে আনে না, কাব্য লিখেই কবি খালাস। তারপরে জগতে তার মতো অদরকারি আর কিচ্ছু নেই। আখের রসটা বেরিয়ে গেলে বাকি যা থাকে তাকে ঘরে রাখা চলে না, তাই সে পালিয়েছে। পরিহাস করে ঠেকছে। একটু সোজা ভাষায় বলো দেখি, পালালো কেন? আছে মহারাজ বলে বসেন, ভাব অর্থ সুর তান লয় কিছুই বোঝা যাচ্ছে না, সেই ভয়। লোকটা বড় ভীত। এ তো বড় কৌতুক। পাঁজিতে দেখা গেল তিথিটা পূর্ণিমা, এদিকে চাঁদ মেরেছেন দৌড়, পাছে কেউ বলে বসে তার আলো ঝাপসা। দেখো, তোমাদের কবি শেখরের নাম শুনেই মধুকোপত্তনের রাজার কাছ থেকে তার গানের দলকে আনিয়ে নিলেন, তা তিনি পালালেন। ক্ষতি হবে না, গানগুলো শুদ্ধ পালাননি। অস্ত সূর্য নিজে লুকিয়েছেন, কিন্তু মেঘে মেঘে রং ছড়িয়ে আছে। তুমি বুঝি সেই মেঘ, কিন্তু তোমায় দেখাচ্ছে যে বড় সাদা। ভয় নেই, ওই সাদার ভিতর থেকেই ক্রমে ক্রমে রং খুলতে থাকবে। কিন্তু আমার রাজবুদ্ধি কবির বুদ্ধির সঙ্গে যদি না মেলে, আমাকে বোঝাবেটা কে? সে ভার আমার উপর, ইশারায় বুঝিয়ে দেব। আমার কাছে ইশারা চলবে না। বিন্দুতে ইশারার চেয়ে বজ্রের বাণী স্পষ্ট, তাতে ভুল বোঝার আশঙ্কা নেই। আমি স্পষ্ট কথা চাই। পালাটা আরম্ভ হবে কি দিয়ে? বর্ষাকে আহ্বান করে। হ্যাঁ, বর্ষাকে আহ্বান এই আশ্বিন মাসে? ঋতু উৎসবে সব সাধনা কবি শেখর ভূতকালকে খাড়া করে তুলবেন। অদ্ভুত রসের কীর্তন। কবি বলেন, বর্ষাকে না জানলে শরৎকে চেনা যায় না। আগে আবরণ, তারপরে আলো। মানেটা কি? মহারাজ, আমি এদের দেশের পরিচয় জানি, ওদের হেঁয়ালি বরঞ্চ বোঝা যায়, কিন্তু যখন ওরা ব্যাখ্যা করতে বসেন তখন একেবারেই হাল ছেড়ে দিতে হয়, যেন দ্রৌপদী প্রস্তুত হলো, টানলে আরো বাড়তে থাকে। বুঝবার কঠিন চেষ্টা করবেন না মহারাজ, তাহলে সহজে বুঝবেন। জুঁই ফুলকে ছিঁড়ে দেখলে বোঝা যায় না, চেয়ে দেখলে বোঝা যায়। আদেশ করুন, এখন বর্ষাকে ডাকি। রসু রসু, বর্ষাকে ডাকা আবার কিরকম? বর্ষা তো নিজেই ডাক দিয়ে আসে। সে তো আসে বাইরের আকাশে, অন্তরের আকাশে তাকে গান গেয়ে ডেকে আনতে হয়। তা সে গানের সুরগুলো কি কবি শেখরের নিজেরই বাঁধা? হ্যাঁ মহারাজ। আর এক বিপদ। নিজের অধিকারে পেয়ে কাব্যরসের হাতে কবি রাগিনীর দুর্গতি ঘটালো। এখন রাজার কর্তব্য গীত সরস্বতীকে কাব্যপীড়ার হাত থেকে রক্ষা করা। মহারাজ, ভোজপুরের গন্ধর্ব দলকে খবর দিন না, দুই পক্ষের লড়াই বাঁধুক, তাহলে কবির পক্ষে শেষ বর্ষণ নামটা সার্থক হবে। রাগিনী যতদিন কুমারী, ততদিন তিনি স্বতন্ত্র। কাব্যরসের সঙ্গে পরিণয় ঘটলেই তখন ভাবের রসকেই পতিব্রতা মেনে চলে। উল্টে রাগিনীর হুকুমে ভাব যদি পায়ে পায়ে নাকফাক দিতে থাকে, সেই স্ত্রৈণতা অসহ্য। অন্তত আমার দেশের চালে ওরকম নয়। তবে নটরাজ, রস জিনিসটা স্পষ্ট নয়, রাগিনী জিনিসটা স্পষ্ট। রসের নাগাল যদি নাই বা পাই, রাগিনীটা বুঝি। তোমাদের কবি কাব্য শাসনে তাকেও যদি বেঁধে ফেলেন, তাহলে তো আমার মতো লোকের ভারী মুশকিল। মহারাজ, গাঁট ছাড়ার বাঁধন কি বাঁধন, সেই বাঁধনই মিলন।
তাতে উভয়ই উভয়কে বাঁধে, কথায় সুরে হয় এক আত্মা। অলমিতি বিস্তরেণ, তোমাদের ধর্মে যা বলে তাই করো, আমরা বীরের মতো সহ্য করব। ঘন মেঘে তার চরণ পড়েছে, শ্রাবণের ধারায় তার বাণী, কদম্বের বনে তার গন্ধের অদৃশ্য উত্তরীয়। গানের আসনে তাকে বসাও, সুরে তিনি রূপ ধরুন, হৃদয় তার সভাজনক। ডাকো ছায়া নবধারা জলে ভবনে, ছায়া বেঁধে তলে এসো স্নান নবধারা জলে। মহারাজ, এখন একবার ভিতরের দিকে তাকিয়ে দেখুন। রজনী শাবন ঘন ঘন দেয়া গরজন রিমঝিম শব্দে বরিশে। ভিতরের দিকে, সেদিকের পথই তো সবচেয়ে দুর্গম। গানের স্রোতে হাল ছেড়ে দিন, সুগম অনুভব করছে কি প্রাণের আকাশের বুক হওয়া মুখর হয়ে উঠল, বিরহের অন্ধকার ঘনিয়েছে। ওগো সব গীত রসিক, আকাশের বেদনার সঙ্গে হৃদয়ের রাগিনীর মিল করো। ধরো ঝরে ঝরো ঝরো ভাদর বাদর বিরহ কাতর সর্বরি, ফিরিছে যে কোন অসীম রোদন কানন কানন মর্মরি। আমার প্রাণের রাগিনী আজিয়ে গগনে গগনে উঠিল বাজিয়ে, হৃদয়ে এ কি রে ব্যাপিল তিমিরে সমীরে সমীরে সঞ্চরী। ঝরে ঝরো ঝরো ভাদর বাদর বিরহ কাতর সর্বরি। শ্রাবণ ঘর ছাড়া উদাসী, আলু থালু তার জটা, চোখে তার বিদ্যুৎ, অশ্রান্ত ধারায় এক তারায় একই সুর সে বাজিয়ে বাজিয়ে সারা হলো। পথহারা তার সব কথা বলে শেষ করতে পারলেন না। ওই শুনুন মহারাজ, মেঘমল্লা কোথা যে উধাও হলো মোর প্রাণ উদাসী আজি ভরা বাদরে। ঘন ঘন গুরু গুরু গরজিছে ঝর ঝর নামে দিকে দিগন্তে জলধারা। মন ছুটে শূন্যে শূন্যে অনন্তে অশান্ত বাতাসে। কোথা যে উধাও হলো মোর প্রাণ উদাসী আজি ভরা বাদরে। দিকটা আলো হয়ে উঠল যে, কে আসে? শ্রাবণের পূর্ণিমা। শ্রাবণের পূর্ণিমা? কালো খাপটাই দেখা যাবে, তলোয়ারটা রইবে ইশারায়। নটরাজ, শ্রাবণের পূর্ণিমায় পূর্ণতা কোথায়? ও তো বসন্তের পূর্ণিমা নয়। মহারাজ, বসন্ত পূর্ণিমায় তো অপূর্ণ, তাতে চোখের জল নেই, কেবলমাত্র হাসি। শ্রাবণের শুক্ল রাতে হাসি বলছে আমার জীব, কান্না বলছে আমার। ফুল ফোটার সঙ্গে ফুল ঝরার মালা বদল। ওগো কলস্বরা, পূর্ণিমার ডালাটি খুলে দেখো ও কি আনলে।
এটা মধুর লাগলো বটে, কিন্তু মহারাজ কেবল মধুর, ওইটা সেও তো তো- অসম্পূর্ণ। যেমনি বলেছি মধুর, অমনি তার প্রতিবাদ। তোমাদের দেশে সোজা কথা চলন নেই বুঝি? মধুরের সঙ্গে কঠোরের মিলন হলে তবেই তো হর পার্বতীর মিলন। সেই মিলনের গানটা ধরো। তোমার শ্যামল শোভার মুখে বিদ্যুতের জ্বালা বন্ধুবাণী মেঘায় আসার তোমার মন্ত্র বলে পাষাণ গানে কঠোর ভাবে তোমার মন্ত্র বলে পাষাণ গানে কঠোর বলে মধু বহে আনে তোমার পায়ে ফুলের ডালা বন্ধুবাণী মেঘায় আসার বলো বলো পাতায় পাতায় ঝরো ঝরো বাড়ির রবে গুরু গুরু মেঘের বাদল বাজে তোমার কি উৎসবে বলো বলো পাতায় পাতায় ঝরো ঝরো বাড়ির রবে সব রকমের খ্যাপামি তো হলো। আশির সঙ্গে কান্না, মধুরের সঙ্গে কঠোর, এখন বাকি রইল কি? বাকি আছে অকারণ উৎকণ্ঠা। কালিদাস বলেন, মেঘ দেখলে সুখী মানুষও আনমনা হয়ে যায়। এবার সেই যে অন্যথা বৃত্তি চেতন, সেই যে পথ চেয়ে থাকা আনমনা, তারই গান হল। ধরো হে আজ মরে মরে জাগে হরে মরে
যারা জানে না মিলবে যে আজ অকুল বাণী তোমার গানে আমার গানে ভেসে যাবে রসের বাণী আজ বিভাবনী মরে মরে তবু হাওয়াতে দোলা আজ মরে মরে তবু হাওয়াতে দোলা ঘন বর্ষার মেঘ আর ছায়া দিয়ে গড়া সজল রূপ। অশান্ত বাতাসে ওর সুর পাওয়া গেল, কিন্তু ওর বাণীটি আছে তোমার কণ্ঠে মল্লিকা। ভরা বেদনা দিকে দিকে জাগে আজ শ্যামল মেঘের মাঝে মাঝে কার কামনা অশ্রু ভরা বেদনা চলিছে ছুটিয়া অশান্ত বাই ক্রন্দনকার তার গানে ধ্বনিছে চলিছে ছুটিয়া অশান্ত বাই ক্রন্দনকার তার গানে ধ্বনিছে করে কে সে বিরহে বিফল সাধনা অশ্রু ভরা বেদনা নটরাজ, আর না, এই বিরহের পালাটা বড্ড বেশি হয়ে উঠছে, ওজন ঠিক থাকছে না। মহারাজ, রসের ওজন আয়তনে নয়। সমস্ত গাছ একদিকে, একটি ফুল একদিকে, তবু ওজন ঠিক থাকে। অসীম অন্ধকার একদিকে, একটি তারা একদিকে, তাতেও ওজনের ভুল হয় না। ভেবে দেখুন, এই সংসারে বিরহের সরোবর চারিদিকে ছলছল করছে। মিলন পদ্মটি তারই বুকের একটি দুর্লভ ধন। তাই না হয় হলো, কিন্তু অশ্রুবাষ্পের কুয়াশা ঘনিয়ে দিয়ে সেই পদ্মটিকে একেবারে লুকিয়ে ফেললে তো চলবে না। মিলনের আয়োজনে তো আছে, খুব বড় মিলন, অবনীর সঙ্গে গগনের। একবার শুনিয়ে দাও তো। ধরণীর গগনের মিলনের ছন্দে ছন্দে বাদুর বাতাস সাথে মালতীর গন্ধে গন্ধে ধরণীর গগনের মিলনের ছন্দে উৎসব সভা মাঝে শ্রাবণের বীণা
ইচ্ছে বলে রহিয়া বরষণে মধুরিয়া বিজুলি ঝলিয়া ওঠে নব ঘন মন্দ্রে মন্দ্রে বিজুলি ঝলিয়া ওঠে নব ঘন মন্দ্রে মন্দ্রে বাদল বাতাস মাঝে মালতীর গন্ধে গন্ধে অরুণীর গগনের মিলনের ছন্দে ছন্দে বাদল বাতাস মাঝে মালতীর গন্ধে গন্ধে। এতক্ষণ একটু উৎসাহ লাগলো, থামলে চলবে না। দেখো দেখো তোমাদের মাদলার হাত দুটো কেমন অস্থির হয়েছে, ওকে একটু কাজ দাও। বলি ও ওস্তাদ, ওই যে দলে দলে মেঘ এসে জুটলো, ওরা যে খেপার মতো চলেছে, ওদের সঙ্গে পাল্লা দিয়ে চলো না, একেবারে মৃদঙ্গ বাজিয়ে বুক ফালিয়ে যাত্রা জমে উঠুক। সুরে কথায় মেঘে বিদ্যুতে ঝড়ে যাত্রা জমে উঠুক। পথিক মেঘের দল জোটে ওই শ্রাবণ গগন অঙ্গনে শোনো শোনো রে মনে রে আমার উধাও হয়ে নিরুদ্দেশের সঙ্গনে পথিক মেঘের দল জোটে ওই শ্রাবণ গগন অঙ্গনে শোনো রে দিখানানো দুঃসাহসে সকল বাহন করুক বসে দিখানানো দুঃসাহসে সকল বাহন করুক বসে কিসের বাধা ঘরের কোণের শাসন সীমা লঙ্ঘনে শোনে রে আমার উধাও হয়ে নিরুদ্দেশের সঙ্গনে পথিক মেঘের দল জোটে ওই শ্রাবণ গগন অঙ্গনে শোনে রে জীবনাতুর বিজুর শিখা জন্তু বন্ধনে সর্বনাশের করিস সাধন বজ্র বন্ধনে জীবনাতুর বিজুর শিখা জন্তু বন্ধনে অজানাতে করবি গাহন ঝলসে পথের হবে বাহন অজানাতে করবি গাহন ঝলসে পথের হবে বাহন শেষ করে দিস আপনারে তুই প্রলয় রাতের ক্রন্দনে শোনে রে আমার উধাও হয়ে নিরুদ্দেশের সঙ্গনে পথিক মেঘের দল জোটে শ্রাবণ গগন অঙ্গনে শোনে রে আমার। আবার ঘুরে ফিরে এলেন সেই অজানা সেই তোমার নির্দেশ। মহারাজ আর দেরি নেই, আবার কান্না নামলো বলে। ঠিক ঠাউরেছ, বোধ হচ্ছে চোখের জলেরই জিত। বর্ষার রাতে সাথী হারার স্বপ্নে অজানা বন্ধু ছিলেন অন্ধকার ছায়ায় স্বপ্নের মতো। আজ বুঝিবা শ্রাবণের রাতে চোখের জলে ধরা দিলেন। মধুরিকা, ভৈরবীতে করুণ সুর লাগাও, তিনি তোমার হৃদয়ে কথা কবেন। কথা কও মোর হৃদয়ে, হাত রাখো হাতে, আজিয়ে সঘন শ্রাবণ প্রাতে, মোর স্বপনে সাথী তারা রাতে। বন্ধু রহ রহ সাথে, বন্ধু বেলা বৃথা যায় রে, আজি বাদলে আকুল হাওয়ায় রে। কথা কও মোর হৃদয়ে, হাত রাখো হাতে, বন্ধু রহ রহ সাথে। কান্না হাসি বিরহ মিলন সব রকমই তো খন্ড খন্ড করে হলো নটরাজ। এবার বর্ষার একটা পরিপূর্ণ মূর্তি দেখাও দেখি। ভালো কথা মনে করিয়ে দিলেন মহারাজ, তবে ওইটা শুরু করো। ওই আসে ওই অতি ওই রঘ পরশে জলসিঞ্চিত ঘিতি সৌরভ রভসে ঘন গৌরবে নবযুবরা মরষা শ্যাম গম্ভীর সহসা
ভরসা ঘন গৌরবে আসিছে ভক্ত বর্ষা। কোথা তোরা ওই তরুণী পথিক লালনা, জনবল বধূ তড়িত চকিত নয়না, মালতী মালিনী কোথা প্রিয় পরিচারিকা, কোথা কোথা তোরা অভিসারিকা। ঘন বনতলে এসো ঘন নীল বসনা, ললিত নৃত্যে বাজুক স্বর্ণ রসনা। আনো বীণা মনোহারিকা, কোথা কোথা বিরোহিনী, কোথা তোরা অভিসারিকা। আনো মৃদঙ্গ মুরজ মুরলী মধুরা, বাজাও শঙ্খ হুলুরব করো বধুরা। এসেছে বর্ষা ওগো নব অনুরাগিনী, ওগো প্রিয় সুখ ভাগিনী। কুঞ্জ কুটিরে ওই ভাবাকুল লোচনা, ভূর্য পাতায় নবগীত করো রচনা। মেঘমল্লার রাগিনী এসেছে বর্ষা ওগো নব অনুরাগিনী। কেতকী কেশরে কেশ পাশ কর সুরভি, ক্ষীণ কোটি তটে গাঁথিল এ পর করবি। কদম্ব রেণু বিছাইয়া দাও শয়নে, অঞ্জন আঁকো নয়নে। তালে তালে দুটি কঙ্কন কন কনিয়া, ভবন শিখিরে নাচাও গনিয়া গনিয়া। স্মিত বিকশিত বয়নে কদম্ব রেণু বিছাইয়া ফুল শয়নে। এসেছে বর্ষা এসেছে নবীনা বর্ষা, গগন ভরিয়া এসেছে ভুবন ভরসা। এসেছে বর্ষা এসেছে নবীনা বর্ষা। দুলিছে পবনে শন শন বন বিথিকা, গীতময় তরুলতিকা। শতেক যুগেরও কবি দলে মিলি আকাশে, ধ্বনিয়া তুলিছে মত্ত মদির বাতাসে। শতেক যুগের গীতিকা, শত শত গীত মুখরিত বন বিথিকা। এসেছে বর্ষা এসেছে নবীনা বর্ষা, গগন ভরিয়া এসেছে ভুবন ভরসা। এসেছে বর্ষা এসেছে নবীনা বর্ষা। বাহ, বেশ জমেছে। আমি বলি আজকের মতো বাদরের পালাই চলুক। কিন্তু মহারাজ দেখছেন না, মেঘে মেঘে পালাই পালাই ভাব। শেষ কেয়া ফুলের গন্ধে বিদায়ের সুর ভিজে হাওয়ায় ভরে উঠল। ওই যে এবার আমার গেল বেলা বলে কেতকী। একলা বসে বাদল শেষে শুনি কতকে। এবার আমার গেল বেলা বলে কেতকী। একলা বসে বাদল শেষে বৃষ্টি সারা মেঘ যে তারে ডেকে গেল আকাশ পারে। বৃষ্টি সারা মেঘ যে তারে ডেকে গেল আকাশ পারে। তাই তো সে যে উদাস হলো, নইলে যেত কেউ গো। তাই তো সে যে উদাস হলো, নইলে যেত কেউ। এবার আমার গেল বেলা বলে কেতকী। একলা বসে বাদল শেষে ছিল সে যে একটি ধারে বনের কিনারায় উঠত কেউ কেউ। তাই যে আলো চকিত ইশারা ছিল সে যে শ্রাবণ ঘন অন্ধকারে গন্ধ যেত অভিসারে। শ্রাবণ ঘন অন্ধকারে গন্ধ যেত অভিসারে। সন্ধ্যা তারা আড়াল থেকে খবর পেত কেউ গো। সন্ধ্যা তারা আড়াল থেকে খবর পেত কেউ। এবার আমার গেল বেলা বলে কেতকী। একলা বসে বাদল
সকলকে বিদায় দেওয়া চলবে না, মনটা বেশ জমে উঠেছে। তাহলে কবির সঙ্গে যে বিরোধ বাঁধবে, তার পালায় বর্ষা এবার যাবো যাবো করছে। তুমি তো দেখি বিদ্রোহী দলের একজন, কবির কথাই মানো, রাজার কথা মানো না। আমি যদি বলি যেতে দেব না, তাহলে আমিও তাই বলবো, কবিও তাই বলবে। ওগো রেবা, ওগো করুণিকা, বাদলের শ্যামল ছায়া কোন লজ্জায় পালাতে চায়? নটরাজ, ও বলছে ওর সময় গেল। গেলই বা সময়, কাজের সময় যখন যায় তখনই তো শুরু হয় অকাজের খেলা। শরতের আলো আসবে ওর সঙ্গে খেলতে, আকাশে হবে আলোয় কালোয় যুগল মিলন। না না নাই বাগে শ্যামল শোভন শ্রাবণ ছায়া, নাই বাগে সজল বিনয় আচল মেলে। না না নাই বাগে শ্যামল শোভন শ্রাবণ ছায়া। ভাবা কয় ওর যে সময় গেল চলে, শরৎ বলে ভয় কি সময় গেল বলে। বিনা কাজে আকাশ মাঝে কাটবে বেলা, অসময়ের খেলা খেলে। না না নাই বাগেলে শ্যামল শোভন শ্রাবণ ছায়া, নাই বাগেলে। কালো মেঘের আর কি আছে দিন, ও যে হলো সাথীহীন। কালো মেঘের আর কি আছে দিন, খুব ভাবা কয় কালোর এবার যাওয়াই ভালো। শরৎ বলে মিলবে যুগল আলোয় আলো, সাজবে বাদল সোনার সাজে আকাশ মাঝে। কালিমার ঘুচিয়ে ফেলে। না না নাই বাগেলে শ্যামল শোভন শ্রাবণ ছায়া, নাই বাগেলে। ওই যে সুতারা দেখা দিল অন্ধকার প্রান্তে। মহারাজ দয়া করবেন, কথা কবেন না এখন। নটরাজ, তুমিও তো কথা কইতে কসুর করো না। আমার কথা যে পালারই অঙ্গ। আর আমার কথা হলো তার বাধা। তোমার যদি হয় জলের ধারা, আমার না হয় হলো নুড়ি, দুয়ে মিলেই তো ঝর্ণা। সৃষ্টিতে বাধা যে প্রকাশেরই অঙ্গ। যে বিধাতা রসিকের সৃষ্টি করেছেন, অরসিক তাঁরই সৃষ্টি, সেটা রসের প্রয়োজনে। এবার বুঝেছি আপনি ছদ্ম রসিক, বাধার ছলে রস নিংড়ে বের করেন। আর আমার ভয় হইল না। ধরো হে গান ধরো। দেখো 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 শুভ তারা আঁখি মেলে যায়, শুভ তারা আঁখি মেলে যায়। প্রভাতের কিনারায় শুভ তারা আঁখি মেলে যায়। ডাক দিয়েছে শিউলি ফুলে, ডাক দিয়েছে শিউলি ফুলে। আয় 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 শুভ তারা আঁখি মেলে যায়। ওদের কার লাগে তারে দিন, কার ললাটে পরায় পিন, কার আগমনী গান, ওদের কার আগমনী গান। আয় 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 শুভ তারা আঁখি মেলে যায়।
ওই দেখুন মহারাজ, শুকতারার ডাক পৃথিবীর বনে পৌঁছিয়েছে। আকাশের আলোকের যে লিপি, সেই লিপিটিকে ভাষান্তরে লিখে দিল ওই শেফালি। সে লেখার শেষ নেই, তাই বারে বারে অশ্রান্ত ঝরা আর ফোটা। দেবতার বাণীকে যে এনেছে মর্তে, তার ব্যথা কজন বোঝে? সন্ধ্যার সুরে ওই করুণার গান ধরো। ওলো শেফালি, ওলো শেফালি, সবুজ ছায়ার প্রদোষে তুই জানিস দীপালি। ওলো শেফালি, তারার বাঙালি আকাশ থেকে তোমার রূপে দিল একে। তারার বাঙালি আকাশ থেকে তোমার রূপে দিল একে। শ্যামল পাতা ঘরে ঘরে আখর রূপালি, সবুজ ছায়ার প্রদোষে তুই জানিস দীপালি। হলো শেফালি, হলো শেফালি। বুকের ভাষা বন্ধ আঁচল রইল বাতাসে, কানর বিধি গোপন করে দিবসে বাতাসে। বুকের ভাষা বন্ধ আঁচল সারা ডালে বাটে বাটে নানা কাজে দিবস কাটে। সারা ডালে বাটে বাটে নানা কাজে দিবস কাটে। আমার সাথে বাজে তোমার করুণ ঘুমালি, সবুজ ছায়া প্রদোষে তুই জানিস দীপালি। হলো শেফালি, হলো শেফালি। নটরাজ, অমন শুকতারাতে শেফালিতে ভাগ করে করে শরৎকে দেখাবে কেমন করে? আর দেরি নেই, কবি ফাঁদ পেতেছে। যে মাধুরী হাওয়ায় হাওয়ায় আভাসে ভেসে বেড়ায়, সেই ছায়ারূপটিকে ধরেছে কবি আপন গানে। সেই ছায়ারূপিনীর নুপুর বাজলো, কঙ্কন চমক দিল কবির সুরে। সেই সুরটিকে তোমাদের কণ্ঠে জাগাও তো। যে ছায়ারে ভোর বহরে করে উঠিলেন আর সে গেল আমার ঘরে জীবন, সে গেল আমার ঘরে জীবন। যে ছায়ারে ভোর বহরে আকাশে ধার পরশ বিনায় শরৎ রে, শরৎ বিনায় পরশ বিনায় আপন সুরে রাগ শুনিবার নকুল কুঞ্জন। সুবিধার নকুল কুঞ্জন। আর সে
পঙ্ক্তি ধরে এবার আসুন শরৎশ্রী। সজল হাওয়ার দোল থেমে যাক, আকাশে আলোক শতদলের উপর তিনি চরণ রাখুন, দিকে দিগন্তে সে বিকশিত হয়ে উঠুক। এসো এসো শরতের অমল মহিমা, এসো ধীরে ধীরে, এসো ধীরে ধীরে, চিত্ত বিকাশিবে চরণ ধীরে, শরতের অমল মহিমা এসো ধীরে। বিরহ তরঙ্গে অকুলে সেজে তোলে দিবা যামিনী আকুল সমীরে, এসো এসো শরতের অমল মহিমা এসো ধীরে। ও কি হলো নটরাজ? সেই বাদল লক্ষ্মী তো ফিরে এলেন, মাথায় সেই অবগুণ্ঠন, রাজার মানি তো রইল, কবি তো শরৎকে আনতে পারলেন না। চিনতে সময় লাগে মহারাজ। ভোর রাত্রিকেও নিশীথ রাত্রি বলে ভুল হয়, কিন্তু ভোরের পাখির কাছে কিছুই লুকোনো থাকে না। অন্ধকারের মধ্যেই সে আলোর গান গেয়ে ওঠে। বাদলের ছলনার ভিতর থেকেই কবি শরৎকে চিনেছে, তাই আমন্ত্রণের গান ধরল। কেন শুধু গগনে গগনে আসুন বিলায়ে গগনে গগনে, কেন কিরণে কিরণে ঝরিয়া যাও শিশিরে শিশিরে গলিয়া, কেন সকল বালকি ছায়াতে আছল গাইয়া মায়াতে, তুমি ঘুরতে ঘুরিয়া চোখেতে না আজি মাঠে মাঠে চলো বিহনে, হৃদয় উঠু শিহরি শিহরি, আজি মাঠে মাঠে চলো বিহনে, হৃদয় উঠু শিহরি শিহরি, নাম তার নাম সৃজনে, নাম জমি ছায়া জমি সৃজনে, এসো নাম ধরিয়া তুলে আখি আখিয়া শুনিলে কাজলে, সম্মুখে অনেকে চাপনা, সোনার সকল সাধে সাধনা, কত আকুল হাসি জননে, রাতে দিবসে সকলে বোধনে, জানি জনাকে বলিব বালিকা, বলি কিসে বলিব বালিকা, রাতে কুসুমের সাজে সাজালে, সাজে ঝেললে ঝাঁঝরে বাজারে, কত করেছে তোমার স্তুতি আরাধনা, ওগো সোনার সকল সাধে সাধনা। ওই বসেছ শুভ্র আসনে, আজ নিখিলের সম্ভাষণে, আহা শ্বেত চন্দন তিলকে আজি তোমার সাজায় তিলকে, আহা পরিত তোমার কে আজি, তার দুঃখ স্বয়ংতে আজি, তুমি উচালে কাহা বিরহ কামনা, সোনার সকল সাধে সাধনা। প্রিয়দর্শিকা, এবার সময় হয়েছে। বাদল লক্ষ্মীর অবগুণ্ঠন খুলে দেখো, চিনতে পারবে সেই ছদ্মবেশিনী শরৎ প্রতিম। বর্ষার ধারায় যার কণ্ঠ গদগদ, শিউলি বনে তাঁরই গান, মালতী বিতানে তাঁরই বাঁশির ধ্বনি। এবার
অবগুণ্ঠন হলো গহন মেঘমায়া বিজন বন ছায়ায় গহন মেঘমায়া তোমার আলসে অবলুণ্ঠন সারা হলো এবার অবগুণ্ঠন হলো শিউলি সুরভিরাতে বিকশিত যত্নাতে মৃদুমর মরুদারে তব অমেন্দ্র বাণী বলো মৃদুমর মরুদারে তব অমেন্দ্র বাণী বলো বাণী বলো এবার গোপন অশ্রু জলে বিলুপ্ত সর্বহাসি মানতি বেকারতারে বাজক মধুর বাসি বাজক মধুর বাসি শিশির সিক্ত গায়ে বিজড়িত আলো ছায়ে বিরহ মিলনে গাথা নব দোলন দোলায় দোলো বিরহ মিলনে গাথা নব দোলন দোলায় দোলো দোলায় দোলো এবার অবগুণ্ঠন তো খুলল, কিন্তু এ কি দেখলুম? এ কি রূপ না বাণী? এ কি আমার মনেরই মধ্যে না আমার চোখেরই সামনে? যা বলিতে যাই হলো বলা ওই শিশিরে শিশিরে অশ্রুবা যা দেখিতে যাই প্রাণের মাঝে সেই মূরতি এই বিরাজে ছায়াতে আলোতে আঁচল গাথা আমার অনারণ বেদনার বিনা পানি তোমার নাম জানি
ইশারা করে ডাকছেন শরৎশ্রী। বলো তো কে আসবে? উনি ডাকছেন সুন্দরকে। যা ছিল ছায়া কুঁড়ি তা ফুটলো আলোর ফুলে। গানের ভিতর দিয়ে তাকিয়ে দেখুন, কার বাঁশি নিশি ভরে বাজিল মোর প্রাণে, ফুটে দিগন্তে অন্য কিরণ কলিকা। শরতের আলোতে সুন্দর আসে, ধ্বনি রাখি যে শিশিরে ভাসে। হৃদয় কুঞ্জ বনে মঞ্জরিল মধুর শেফালিকা, কার বাঁশি নিশি ভরে বাজিল মোর প্রাণে। নটরাজ, শরৎ কি সহচরটি এরই মধ্যে চঞ্চল হয়ে উঠলেন কেন? শিশির শুকিয়ে যায়, শিউলি ঝরে পড়ে, আশ্বিনের সাদা মেঘ আলোয় যায় মিলিয়ে। ক্ষণিকের অতিথি স্বর্গ থেকে মর্তে আসেন, কাঁদিয়ে দিয়ে চলে যান। এই যাওয়া আশায় স্বর্গ মর্তের মিলন পথ বিরহের ভিতর দিয়ে খুলে যায়। সময় যে তার নিশুন শেষে তারার মতো শেষ করে দাও শিউলি ফুলে মরণ সাথে, তারে শেষ করে দাও শিউলি ফুলে মরণ সাথে। শারদতাতে একেবারে শেষ হয়ে গেল নাকি? কেবল দুদণ্ডের জন্য গান বাঁধা হলো, গান সারা হলো, এত সাধনা, এত আয়োজন, এত উৎকণ্ঠা, তারপর
তারপরে প্রশ্নের উত্তর নেই, সব চুপ। এই তো সৃষ্টির লীলা, এ তো কৃপণের পুঁজি নয়, এই যে আনন্দের অমিত ব্যয়। মুকুল ধরেও যেমন, ঝরেও তেমনি। বাঁশিতে যদি গান বেজে থাকে সেই তো চরম। তারপরে কেউ চুপ করে শুনে, কেউ গলা ছেড়ে তর্ক করে, কেউ মনে রাখে, কেউ ভোলে, কেউ ব্যঙ্গ করে। তাতে কি আসে যায়? গানা যায় ভেসে যায় ভেসে যায় চাষে ফিরে চাষে বেকার বিদায় রে বেকার বিদায় ভেসে যায় গানা যায় ভেসে যায় আমায় মুকুল ধরা ধরা সারাই মারা সেদি শীতের ফোঁটা পাতা গাথা মনে রাঙি রায় সেদি শীতের ফোঁটা পাতা গাথা মনে রাঙি রায় ভেসে যায় হাসির আলো ছায়া ছায়ায় আলোকে বেলা মেঘে রাখায় রঙের মায়া ব্যথায় করে ফেরা হাসির আলো ছায়া ছায়ায় আলোকে বেলা মেঘে রাখায় রঙের মায়া আমার বোঝাই বলে গেল চলে কতই চলে গেল চলে কতই চলে উদার গায়ে ফিরে যদি হয়েছে আশায় সে উদার গায়ে ফিরে যদি হয়েছে আশায় ধীরে চালে বেকার বিদায় উত্তম হয়েছে। আরো অনেক উত্তম হতে পারে। শেষ বর্ষণের এখানেই সমাপ্তি। অংশগ্রহণ আমরা করলাম সৃজন মুখার্জি, সোনা ব্যানার্জি, নীলাঞ্জনা ঘোষ, সায়ন্তনী ভট্টাচার্য, ইন্দ্রাণী। নৃত্য পরিকল্পনা ও পরিবেশনা নীলাঞ্জনা ঘোষ। সঙ্গীত পরিবেশনা সায়ন্তনী ভট্টাচার্য, ইন্দ্রাণী। তবলায় অজয় নাথ। সঙ্গীত জগতে শতবর্ষ পূর্ণ করল পাকরাশি। তাদের তৈরি ও গান পাগলের 40 বছরের সঙ্গীত হারমোনিয়াম গানগুলির গায়কী শেখানোর ভার নিয়েছিল ইন্দ্রাণী। সঙ্গীত আয়োজন, তথ্য সংকলন, লিপিকরণ, শব্দ নিয়ে বেশ আজকে গন্ডগোল হচ্ছে, কিন্তু সেই শব্দ প্রক্ষেপণ, আলোক সংবাদ, মঞ্চ পরিকল্পনা, এগুলো আমার মাথায় ছিল। ক্যামেরায় সুবর্ণা চক্রবর্তী, ডিজিটাল কন্টেন্ট ডিজাইন গান পাগল স্টুডিও, সোশ্যাল মিডিয়া হ্যান্ডলিং আমিতি, সমগ্র অনুষ্ঠানটির পরিচালনায় ইন্দ্রাণী এবং আমি। এখানে একটা জিনিস বলে রাখা দরকার, সেটা হচ্ছে আমাদের মধ্যে এই ডাক্তারবাবুকে পেয়েছি যিনি পেশায় ডাক্তার কিন্তু মারাত্মক নাটক। তার কারণ আমাদের এই পুরো যে অনুষ্ঠানটা তার প্রচুর জায়গাতে
ওনার যেরকম সহযোগিতা আমরা পেয়েছি সেটা অসাধারণ। তার কারণ নাটক সম্বন্ধে আমি বিশেষ করে খুব কম জানি, সেই জায়গাটা প্র্যাকটিক্যালি উনি আমাদের যথেষ্ট হেল্প করেছেন বিভিন্ন জায়গায়। এছাড়া বলার কিছু নেই। আপনারা কিরকম কি দেখলেন, কিরকম শুনলেন, কিরকম বুঝলেন, যতটা ফিডব্যাক দিতে পারেন দিন।